এটা হচ্ছে খুবই স্পেশাল একটা জিনিস, যারা নাকি একটু টেকনোলজি বোঝেন, ভালো কেবল টেবল এগুলা কালেকশানে রাখতে চান, তো তাদের জন্য হচ্ছে এই সার্কিটটা। এটা হচ্ছে বেসিক্যালি ইউএসবি কেবল টেস্টার। তো এটার জন্য এই যে দেখেন এখানে লেখা আছে পাওয়ার ইন। তো এটা চেক করার জন্য ডেফিনেটলি আমরা এখানে একটা পাওয়ার ইন দিতে হবে, মানে এটা সার্কিটটা চালু করার জন্য এখানে আমাদের একটা পাওয়ার দেওয়ার দরকার। তো ধরেন এটা টাইপ সি, যেহেতু আমরা এখানে একটা পাওয়ার এটা দিলাম, মানে এটা দিলাম মানে হলো আমার ডিভাইসটা আমার চালু হইলো। তো এখন ডিভাইসটা চালু হইলে আমি হলে যে কাজটা করতাম, এইখানে ছোট্ট একটা এলইডি দিয়ে দিতাম, মানে বোঝানোর জন্য যে সার্কিটটা অন হয়েছে। তো সামহাও তার এলইডিটা দেয় নাই, এনিওয়ে। তো আমরা যদি কেবল চেক করি, ধরেন আমরা এখন টাইপ বি কেবল চেক করব, তাহলে আমরা কি করব, এখানে একটা কানেকশান দিলাম, দিয়ে এই যে এখানে যে টাইপ বি এর যে পোর্টটা এখানে আমরা দিলাম, দিলে দেখেন এখানে যে দুইটা কেবল শুধু জ্বলছে। দুইটা কেবল কি কি আমি এটা খুলে দেখাই। দুইটা কেবল হচ্ছে ভিসিসি আর গ্রাউন্ড। তার মানে এটা হচ্ছে ভিসিসি আর গ্রাউন্ড, মানে হচ্ছে পাওয়ার শুধু পাবে, কিন্তু আপনার ইয়া পাবে না, যে কি বলে ডাটা কানেক্টিভিটি এটা দিয়ে হবে না। তো এটা আমরা খুলে ফেলি। তো খুলে আমরা যদি আরেকটা কেবল লাগাই, যেমন এইটা লাগাইলাম, এটা হচ্ছে একটা টাইপ সি কেবল। তো টাইপ সিটার জন্য এই যে এখানে টাইপ সি আছে, টাইপ সি, টাইপ সিতে দিলাম, এটাতে শুধু দুইটা জ্বলছে, এই যে এই দুইটা। তার মানে যে ভিসিসি আর গ্রাউন্ড, তার মানে এটা দিয়ে শুধু চার্জ হবে এই কেবলটা দিয়ে, এই কেবলটা দিয়ে ডাটা ট্রান্সফার হবে না। তারপরে ধরেন আমরা যদি আরেকটা কেবল দেই, ধরেন ফর এক্সাম্পল আইফোনের যে কেবল, এটা যদি আমরা দেই, আর এই মাথা যেটা এটা এই যে আইফোনের এখানে দিলাম, দিলে দেখেন 1 2 3 4 চারটাই জ্বলছে। তার মানে এটাতে আপনার ডাটা ট্রান্সফার হবে। তো এখানে বাম পাশে যে আরেকটা সিসি, এইটা হচ্ছে আপনার টাইপ সি কেবল দিয়ে, আপনার যদি টাইপ সি কেবলটা অতিরিক্ত ভালো হয়, শুধু যে ডাটা ট্রান্সফার হবে তা না, আপনি একেবারে এই যে 6 গিগাবিট/সেকেন্ড এই টাইপের যে এক্সট্রা যে ফেসিলিটিসগুলো এগুলো যদি চান, তাইলে হচ্ছে আপনার ওই বাম পাশের বাতিটাও জ্বলতে হবে। তাহলে হচ্ছে এটা একদম সর্বোচ্চ ভালো কেবল। তো আমরা এটা কানেকশান দিলাম, দিয়ে আমরা এখানে যদি দেই, দিলে না, এইটাও আমার চারটা কেবলই জ্বলতেছে, তার মানে এই কেবলটা জ্বলতেছে না। তার মানে এটাতে শুধু ডাটা ট্রান্সফার হবে, কিন্তু মানে চারটা কেবল আছে এটার ভিতরে। তো আমার খুবই ভালো ডাটা ট্রান্সফারের জন্য যে কেবলগুলো থাকে, ওইটা হচ্ছে আমার একেবারে মানে মানে 5টা কেবলই জোড়া লাগবে। তো আমরা এই আরেকটা কেবল আছে, এটা দিয়ে আমরা দেখি, এটা হচ্ছে টাইপ সি টু টাইপ সি, এখানে দিলাম, তারপর হচ্ছে এখানে দিলাম, এই যে এটাতে 5টা কেবলই জ্বলবো, পাঁচটা এলইডি জ্বললো। 5টা এলইডি জ্বলা মানে আমি এটা দিয়ে একদম সর্বোচ্চ ডাটা রেট যে পাওয়ার উচিত টাইপ সি পোর্টে, আমি এই ফেসিলিটিসটা আমি এই কেবলটা দিয়ে আমি পাবো। তো এটা হচ্ছে আসলে কেবল টেস্টার আর কি, একটা কেবল টেস্ট করা যাবে। তো এটার দাম হচ্ছে 500-600 টাকা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন যতটা সম্ভব, আল্লাহ হাফিজ।